হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের ডাবর হানিটাস সম্পর্কে বলবো। ডাবর হানিটাসের জেনারেল ইনফো, এর বেনিফিট, ডোজেস, কম্পোজিশন এবং সাইড এফেক্ট সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে চলে আসি জেনারেল ইনফোতে। হানিটাস সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি মেডিসিন, যেটি ডাবর কোম্পানি দ্বারা তৈরি। এর 100 ml সিরাপ যে কোনো মেডিকেল স্টোর থেকে পেতে পারেন, যার দাম পড়বে অ্যাপ্রক্স 118 টাকা। এবার আসি এর বেনিফিটে। শুকনো কফ বা কাশি কমাতে এটি বেশি ব্যবহার করা হয়। এছাড়াও এর বেশ কিছু গুণাগুণ আছে, যেমন কাশির সাথে গলায় ইরিটেশন বা জ্বালা জ্বালা ভাব থাকলে সেটি কমাতেও এটি সাহায্য করে। ফুসফুসের নালিতে ময়লা জমে থাকলে সেটি বার করতে এটি খুব ভালো কাজ করে। জমে থাকা কফ বের করতে এটি খুবই উপকারী। এছাড়াও ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেলে কিংবা সর্দি সারাতে এটি খুবই ভালো কাজ করে। এছাড়াও এটি আমাদের অ্যান্টিবডি প্রোডাকশনকে বুস্ট করে এবং আমাদের শরীরকে বিভিন্ন ইনফেকশনের হাত থেকে বাঁচায়। এটি আমাদের রেসিপিরেটরি এয়ারওয়েকে স্মুথ বানায়, যা আমাদের শ্বাস প্রশ্বাসে অনেক সাহায্য করে। এটি আমাদের মিউকাসকে পাতলা করে বের করে দেয়, যার ফলে গলা ব্যথা ও অস্বস্তি ভাব থেকে রেহাই পাওয়া যায়। এবার আসি এর কম্পোজিশনে। এতে আছে হানি, তুলসী, মুলেথি, শুন্ঠি, বানাপসা। খাওয়ার নিয়ম হচ্ছে, অ্যাডাল্টদের ক্ষেত্রে 3 থেকে 4 বার 10 ml করে খেতে পারে এবং বাচ্চারা 3 থেকে 4 বার 5 ml করে খেতে পারে। এই ওষুধের কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। এটি একটি সম্পূর্ণ সেফ একটি আয়ুর্বেদ মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে আরও কিছু জানতে হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং দেখা হবে পরের ভিডিওতে নতুন হেলথ টিপসের সাথে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে আমার প্রতিটা ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে।